হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাজন কিশোর। সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো? উপর থেকে উজান আমাকে বলছে আসতে বলো টুকু উঠে যাবে, কারণ টুকু অনেক কষ্টে ঘুমিয়েছে। যাই হোক, আমাকে ভিডিওটা তো করতেই হতো। ভিডিওটা করার পরে সব জিনিসপত্রগুলো গুছিয়ে দেবো, তো এই জন্য ভিডিওটা করতে বসে গেছি। টুকু ঘুমিয়েছে, এই ফাঁকেই বসেছি। তো চলো দেখিয়ে দিচ্ছি টুকুর বার্থডেতে টুকু কি গিফট পেয়েছে। তো এখানে সব গিফট আছে আই থিঙ্ক। ও একটা রূপোর চুড়ি পেয়েছে, এটা এখানে নেই বা ওই দিকে আছে, পরে আমি দেখিয়ে দেবো। তো চলো গিফট আনবক্সিং করতে বসে যাই। তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডবল ডবল। তো একটা দিয়েছে মেজদা আর একটা দিয়েছে হচ্ছে মামুন্দি ওরা। তো এমন হয়েছে যে দুটো একদম সেম সেম দেখতেই পাচ্ছ দেখো ঘোড়াটা। এটাও হলুদ ঘোড়া, এটাও হলুদ ঘোড়া। তো দুটো একদমই সেম, একই খেলনা। তো দিদিভাইকে আমি বললাম যে দিদি এটা কোথা থেকে নিয়েছিস বল, তাহলে ওই দোকানে অন্য কিছু থাকলে একটা চেঞ্জ করে অন্য কিছু নিয়ে। দিদি বললো ঠিক আছে সেটা করিস। তো ওটা করতে আর যাওয়া হয়নি এখনও, তো ভাবলো আগে আগে ভিডিওটা বানিয়ে নিই। তো শুরু করি। তো জামা কাপড় অনেক পেয়েছি, কিন্তু সেগুলো থেকে শুরু করছি। অনেক বলতে খুব একটা বিশাল আয়োজন করিনি, মোটামুটি আমরা একটা আয়োজন করেছিলাম। তার মধ্যে সবথেকে খারাপ যেটা হয়েছে তোমরা ব্লগে দেখেছো, বৃষ্টি। একদম যে টাইমে কেক কাটবো লোকজন আসবে ঠিক সেই টাইমেই বৃষ্টি। এর জন্য অনেকে আসতে পারেনি। আর অনেকে ফোন করেও বলছিল যে বৃষ্টি কীভাবে যাবো। আমরা নিরুপায়, কিছু করার নেই এটার উপরে। তো যাই হোক, তো চলো গিফটের আনবক্সিংয়ের ভিডিওটা শুরু করি। তো আমাকে কে কোনটা দিয়েছে আমার ঠিকঠাক মনে নেই, এই জন্য আজকে নাম পার্টিকুলারলি বলে বলে দেখাচ্ছি না। তো যেটা দিয়েছে আমার ঠিক মনে নেই, কয়েকটাই শুধু মনে আছে। তো এখানে আছে একটা ড্রেস, একটা ফ্রক, সুন্দর নরম। এখানে আছে একটা ড্রেস, এটা খুব সুন্দর। এই আমার ভিডিওতে লাইটটা আপ ডাউন করছে। এটা খুব সুন্দর, কাপড়টাও সফট, দেখতেও সুন্দর লাগছে, পিঙ্ক কালার। এখানে আছে একটা ড্রেস, এটাও সফট। এখানে আছে একটা কটনের ড্রেস, সাথে একটা প্যান্ট। এখানে আছে একটা কিউট পিঙ্ক কালারের ড্রেস উইথ প্যান্ট, একদম সেম। ওই হোয়াইটটার সাথে এটা ম্যাচিং হচ্ছে, একটা হোয়াইট আর একটা পিঙ্ক। এটা তো দেখাচ্ছে কি আছে। এটা তো একটা ড্রেস, মেয়ে বলে সব পিঙ্ক। এটার সাথে আছে উইথ প্যান্ট। তারপরে এটা দেখাই, এখানে আছে একটা ড্রেস, এটাও উইথ পিঙ্ক কালারের ড্রেস। এটা বড় সাইজ, এটা তো খুব বড়ই হবে, এখন তো হবে না। উইথ প্যান্ট, খুব সুন্দর। এখানে আছে একটা ড্রেস, এটাও বড় হবে। এটা স্কার্ট, সাথে এটা টপ। এটা বড় হবে, এটা পরে করতে হবে। আর এটাও একটা ড্রেস মনে হচ্ছে। মা চুপ করো। ড্রেসের কালারটা খুব সুন্দর, সফটও আছে, ভালো লাগছে। কি পেছনেও একটা আছে, দেখি। ও বাবা, এই আর একটা ড্রেস।
এটা এটা হচ্ছে গিয়ে একটা সেট, ওই ক্রিম লোশন যে থাকে তার সাথে একটা টি শার্ট, এরকম সেম টি শার্ট পুরো আগে একটা আছে, তো আর একটা হয়ে গেল একদম সেম। আর গিফট, ও এই বড় এখানে একটা কি যেন আছে, এটা কি দিল, এই যে কোনটা কি দিয়েছে একদম মনে নেই। বাহ, একটা কফি মগ। আর এটা দিয়েছিল জেঠু, তো এটা আনবক্সিং করতে হবে, এটাই রিয়েল আনবক্সিং, কিন্তু প্যাকেট থেকে খুলে বের করতে হবে। এটা হচ্ছে একটা টেডি, সাথে দুটো ঘোড়া, আর থাকছে আর একটা বড় টেডি। এটা দিয়েছে বাদল দাওরা, মানে বৌদি ওরা এসেছিল, ওরা দিয়েছে এটা। তো আনবক্সিং মানে খুব তাড়াতাড়ি করে ফেললাম। তো দেখাতে ভুলে গেছি, এটা ছিল একটা চকলেট। আর এটা দেখাতেও ভুলে গেছিলাম, এটা হচ্ছে সেই রূপোর চুড়িটা যেটা টুকু পেয়েছে, খুলতেই পারছি না এক হাত দিয়ে, এই যে এটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, টাটা।